হরিদাসপুর থেকে সিঙ্গারা খাচ্ছি, বাবাও খেলো, বৃষ্টি আরাম হয়ে গেছে। বৃষ্টি আরাম হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল, টু আওয়ার নিউ ব্লগ। আজকে পঞ্চমীর আজকে আমাদের পাড়ায় ঝাপান আছে, আমাদের পাড়ায় মানে আমাদের গ্রামে ঝাপান আছে পঞ্চমী। আর এই যে এদের পাড়ার ঝাপান, আমাদের পাড়ার নয়। হ্যাঁ, তোদের পাড়ায়। ওই দেখো দেখো, আমি বলেছি না, এই যে ন্যাড়াদাকে বলেছিলাম একটু ইয়ে কি এটা কি পাতা, কুলেখাড়া পাতা এনে দিতে, এনে দিয়েছে। আমার অনেকটাই দেরি হয়ে গেছে আজকে চান করতে, ওখানে পুজোয় বসে গেছে আর বাবা মেয়েটাকে নিয়েছে, তো চলুন যাই দেখি। এই যে আদিত্য বিষ্ণু যুগনম ওম সতি ওম সতি ওম নিয়ে যাবে না। ওম সোম যুগনং রজনং বরামহি ওম বিষ্ণু নমঃ সতদ্দাম কাকেরাকে দেখছে, এবার ঘ্যান ঘ্যান করবে। হাত পাখার দরকার, বাবুর ঘ্যান একটা পাখা নেই। আজকে তো প্রচন্ড গরম পড়েছে, সবাই বুঝতে পারছে হয়তো, রোদ নেই কিন্তু গুমোট ভাবটা প্রচন্ড, মানে এত কষ্ট হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না। ঘরের ভেতরে আছে, ফ্যান চলছে, তাতেও মনে হচ্ছে না যে গরমটা একটু কমছে। ফ্রিজ থেকে জল বের করে খেয়ে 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 এখন হয়তো বুঝতে পারছি না, পরে সেটা বুঝতে পারবো, কিন্তু কিচ্ছু করার নেই, খেতেই হবে, থাকা যাচ্ছে না নইলে। আর আজকে পুজো হয়েছে কিন্তু সেইভাবে হয়তো এই ভিডিওটা করা হয়নি। এবার মা পুজো দিয়ে এসেছে, মায়ের তো আজকে উপোস আছে আবার, আর দিয়ে এই প্রসাদ এখন খাওয়াচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে। আমি জানি না, আমি জিজ্ঞাসা করি। তো আমি এইমাত্র খন্ডান থেকে ফিরলাম, আর একটু দাড়ি ফাড়ি কেটে এলাম, পরিষ্কার ঝরিষ্কার হয়ে এলাম, পুরো একদম জঙ্গলি হয়েছিলাম। চলুন, এই যে না, এই যে এখানে খাচ্ছে এখন। এবার না করেছে তাই তো? হ্যাঁ। তো এখন 7টা প্রায় বাজতে চললো। মায়ের আজকে তো উপোস, আজকে পঞ্চমী, তাই জন্য মা উপোস করেছে। তাই জন্য মা বললো যে আমি ভাত টাত খাবো না, মুড়ি এনে দাও। মুড়ি তো বাড়িতেই আছে, আমি সিঙ্গারা এনে দিচ্ছি, সিঙ্গারা দিয়ে মুড়ি খাবে রাত্রিবেলা। তাই জন্য আমি একটু সিঙ্গারাটা আনতে যাচ্ছি। আজকে মেলায় যাইনি, কারণ মেলা বসেনি বলছে। এই যে বোন চলে এসছে, অল্প হয়েছে, দেখি কোনো লাভ নেই। আমাদের স্কুল পাড়ার মেলা খুব বিখ্যাত মেলা, ওখানে বিশাল বড় মেলা বসে, ওইখানে আপনাদের দেখাবো। কি হচ্ছে, খেলা হচ্ছে? কি হচ্ছে? আচ্ছা, কি একটু গান করে দাও। আর এই যে সিঙ্গারা এনেছিলাম হরিদাসপুর থেকে, সিঙ্গারা খাচ্ছি, বাবাও খেলো। মা তুমি রাত্রিবেলা খাবে তো সিঙ্গারা মুড়ি দিয়ে? আছে, এখনো 4খানা আছে। পূজা সিঙ্গারা খাবে। ধরেছে ধরেছে, দিচ্ছিস না আমাকে? আমাকে দেবে না, দিবি না, ওই জন্য খেতে ভালো লাগে। ওই দেখো না, এত গরম পড়েছে, গরমে আর কারো মাথা কাজ করছে না। আর এই দেখুন, আমাদের মায়ের তো মাথায় বোনায় কাজ করছে না গরমে।
এক পায়ে জুতো পরেছে আর এক পায়ে জুতো পরেনি, বেরিয়ে পড়েছে বাইরে। দিয়ে বাইরে এসে বলছে আমার আর এক পায়ে জুতো কয়। এই যে কি করছিস? কি হয়েছে? কি হয়েছে? তাহলে এই গরমেতে আজকে প্রায় 7-8 দিন দাবদাহের পর এই মেঘ করেছে। দেখা যাক এই মেঘে বৃষ্টি হয় কিনা। বৃষ্টি তো হওয়া দরকার, কি হবে কি জানি। দেখুন পাগল হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, হেবি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। বৃষ্টি পড়ছে মানে বৃষ্টি পড়ছে তো, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি। বৃষ্টি পড়ছে রে। বিকেলবেলা এখন পটি করে তারপরে পাউডার মাখছে দাদুর সঙ্গে। পায়ে পায়ে পাউডার মাখছে, পূজা পায়ে মাখিয়ে দিচ্ছে, বাবা পায়ে মাখাচ্ছে। কি বাবা। তো এখন 8:30 বাজতে চললো। আর আমি আজকে একটা জিনিস, আজকে নয় আমি কালকে আমরা কালকে একটা জিনিস তৈরি করব, তাই জন্য আজকে প্রিপারেশন নিয়েছি। কালকে করব ইডলি তৈরি করব, তাই জন্য আজকে চাল আর কলাইয়ের ডাল ভিজোতে দিয়েছি। এই যে এখানে চাল আর ডাল ভিজোতে দিয়েছি। এবার কিছুক্ষণ পর আর 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আমি এটাকে বেটে রেখে দেবো। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। গুড নাইট বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।